আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, দেখুন যে আমি একটি PAM 8403 একটা সার্কিট, একটি ছোট অ্যামপ্লিফায়ার সার্কিট। তো এটি দিয়ে ৫ ভোল্টের। তো এটি দিয়ে কীভাবে একটি ছোট্ট অ্যামপ্লিফায়ার বানানো যায়, মিনি অ্যামপ্লিফায়ার তৈরি করা যায়, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আশা করি যে আপনাদের আ ভিডিওটি ভালো লাগবে। তো ভিউয়ার্স, চ্যানেলে ভিডিওটি দেখার আগে সবার কাছে একটি অনুরোধ থাকবে, রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এবং যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে অলরেডি আমার সাথে আছেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমি প্রথমে সার্কিটটি নিলাম, ঠিক আছে? তো সার্কিটটি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই যে এটা পরিচয় করে দিচ্ছি খুব শর্টভাবে। তো দেখুন যে এটা হচ্ছে 5 ভোল্ট। এখানে আপনারা যেটি দেখতে পাচ্ছেন 5 ভোল্ট, 5 ভোল্ট, পজিটিভ এবং নেগেটিভ দুটি। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এল এবং লেফট এবং রাইট, আর মাঝখানেটি হচ্ছে গ্রাউন্ড। যদি সার্কিট প্রথমে পরিচয় জানা না যায়, তাহলে কাজ করা কিন্তু মুশকিল ব্যাপার। তো দেখুন যে যারা ছোটোখাটো কাজ করে থাকেন, তো আমি তাদেরকে বলছি যে দেখুন যে লেফট এবং রাইট, আর এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন এটি গ্রাউন্ড। তার মানে এখানে আপনি যে আমরা মোবাইল থেকে যে যে মাইক্রোফোন বা জ্যাক ইউজ করে থাকি, সেটি ইউজ করার জন্য আপনি যদি এটা গ্রাউন্ড রেখে এটা লেফট করেন, তাহলে লেফট সাইডে আসবে। আর যদি শুধু রাইট সাইডে রাখেন, তাহলে রাইট সাইডেই চলবে। তো আমি আপনাদেরকে দেখাবো কাজ করার সময়। তো এটা হলো মাইক্রোফোনের লাইন ইন করার জন্য, ঠিক আছে? মাইক্রোফোন লাইন লেফট, রাইট এবং গ্রাউন্ড। আর এটা হচ্ছে আপনার স্পিকার আউট। আপনারা দেখতে পাচ্ছেন এটা ইন হবে, আর এই দিক দিয়ে আউট হবে। স্পিকার আউট ও পজিটিভ নেগেটিভ, এটা পজিটিভ নেগেটিভ, এই যে ২ টা স্পিকার আউট হওয়ার জন্য এটা হচ্ছে স্পিকারের আউট লাইন, ঠিক আছে? আর এটা হচ্ছে ইন লাইন, অডিও ইন, অডিও ইন, আর এটা ৫ ভোল্ট ইন। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন যে আমার কাছে 3.7 ভোল্ট বা ৪ ভোল্টের একটা ব্যাটারি রয়েছে, সেটাতে আমি তো জয়েন করেছি। তো দেখুন, তো ভিউয়ার্স, আমি প্রথমেই স্পিকার লাইনটি ইন করলাম, ঠিক আছে? যে স্পিকার আউট আছে, আমি স্পিকার আউটে ২টি পজিটিভ এবং নেগেটিভে লাইন দিলাম। তারপর দেখুন যে আমি দেব আমার মাইক্রোফোনের যে লাইনটি আছে। আপনারা দেখুন যে এখানে জ্যাক যেটি আছে মোবাইলের জ্যাকের মধ্যে, এই জ্যাকটি আমি ইন করে নিচ্ছি। তো ভিউয়ার্স, দেখুন যে আমি যে মাইক্রোফোনের লাইনটি আছে বা মোবাইল থেকে জ্যাকের যে লাইনটি আছে অডিও ইন, তো দেখুন যে আমি এখানে ইন করেছি, ঠিক আছে? যেহেতু আমার লেফট সাইডে আমি স্পিকার আউট করেছি, তো এখানে আমি লেফট সাইডেই আমি রেখেছি, রাইট সাইডে আর রাখিনি। তো লেফট সাইডে দেখুন যে আপনারা, আমি এখানে সোল্ডারিং করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন সোল্ডারিং করে নিলাম ২টি তার পজিটিভ নেগেটিভের, যেটা মাইক্রোফোনের। এটা কোনো পজিটিভ নেগেটিভ মাইক্রোফোনের যে লাইন বা যেকোনো লাইন দিলেই হবে, ঘুরিয়ে দিলেও হবে, তার ২টি সমস্যা নেই। তো এখন কাজ হচ্ছে ভিউয়ার্স, দেখুন যে আমার যে ব্যাটারি রয়েছে 3.7 ভোল্ট বা 4 ভোল্টের, এটা পজিটিভ নেগেটিভ আপনি ঠিক রাখতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পজিটিভ এবং নেগেটিভ, তো এটা ঠিক রাখতে হবে, ঠিক আছে? তো ভিউয়ার্স, ভালো করে খেয়াল করে দেখুন যে আমি ব্যাটারির যে পজিটিভ নেগেটিভ রয়েছে, এটা কিন্তু আমি ঠিক রেখেছি, ঠিক আছে? ব্যাটারির পজিটিভ নেগেটিভ। তো দেখুন যে এখানে ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ খুব, এটা খুব সূক্ষ্মভাবে লাগাতে হবে, যেন কোনো একটার সাথে আরেকটা শর্ট না হয়ে যায়। তো দেখুন যে ব্যাটারি লাইন দিয়েছি। তো এখন আমি মোটামুটি একটু গান বাজিয়ে দেখবো যে আমার মোবাইলে গান বাজে কিনা। তো আমি গান দিচ্ছি, ভিউয়ার্স দেখুন। তো যেহেতু বেশিক্ষণ দেওয়া যাবে না, তাহলে কপিরাইট চলে আসবে গান। তো আমি শর্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমি কমাচ্ছি, সাউন্ড কমিয়ে দিলাম, নেই। এখন আমি সাউন্ড বাড়াচ্ছি, দেখুন যে
তো ভিউয়ার্স এই ছিল ভিডিওর মূলত এতটুকুই। যদি আপনারা বুঝে থাকেন তাহলে আমার ভিডিওতে সফলতা আসবে। আশা করি যে আপনাদের কাজে আসবে যারা নতুন কাজ শিখেন। এবং আমার চ্যানেলটি এখনো আপনার রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং যারা আমার সাথে আছেন অলরেডি তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।